দেশে দুধ ও মাংসের বাজার স্থিতিশীল রাখতে খামারিদের জন্য প্রয়োজনীয় সহায়তা ব্যবস্থার দাবি জানিয়েছে বাংলাদেশ ডেইরি অ্যান্ড ফ্যাটেনিং ফার্মার্স অ্যাসোসিয়েশন। সকালে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে সংবাদ সম্মেলনে সংগঠনটির সভাপতি মোহাম্মদ ইকবাল হোসাইন ডেইরি ও ফ্যাটেনিং খামারের বিদ্যুৎ ও পানির বিল কৃষির আওতায় আনার দাবি জানান। বলেন, ইউরোপ, আমেরিকা ও ভারতের খামারিদের দুধ ও মাংস উৎপাদনে সরকার ভর্তুকি দেয়, ফলে সাধারণ মানুষের জন্য সাশ্রয়ী মূল্যে দুধ ও মাংসের যোগান দিতে পারে খামারিরা। এটাতে গাভী তৈরি করতে আমাদের 2 লাখ টাকা খরচ হয়। 2 লাখ টাকা খরচ করার পরে 3 বছর সময় পরে যখন আমরা দেখি এটা খারাপ করতেছে, এগুলো কসাইয়ের কাছে বিক্রি করা ছাড়া আমাদের উপায় থাকে না। এই জন্য আমাদের ভালো জেনেটিক্স দরকার এবং এই জন্য গভর্নমেন্টের নীতিমালা সংশোধন দরকার, সরকারি সহযোগিতা দরকার, সরকারি নির্দেশনা দরকার।